নমস্কার বন্ধুরা, রোমা দে গুইন চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি করব এঁচোড়ের তরকারি। এঁচোড় আমি নুন হলুদ দিয়ে আর একটু খাবার সোডা দিয়ে কড়াইতে সেদ্ধ করে নিয়েছি। খাবার সোডা দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর আলু কেটে রেখেছি। এঁচোড় সবসময় নুন হলুদ দিয়ে সেদ্ধ করবে, তাহলে কালো ভাবটা থাকে না। আর মশলা করে নিচ্ছি, এখানে 1 চামচ জিরে দিচ্ছি, 1 চামচ ধনে, আর দিয়ে দেব একটা টমেটো, দেব কিছুটা পরিমাণে পেঁয়াজ, এখানে একটা পেঁয়াজই আমি কুচি করে দিচ্ছি, আর সাথে দেব কিছু আদা রসুন, আর দিয়ে দেবো কটা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের মতো দেবে, আমি 10টা মতো লঙ্কা দিয়েছি। এবার এটার পেস্ট করে নেব। কড়াইটা আমি গরম করে নিয়েছি, এতে আমি সাদা তেল দেব। আমি সবসময় চেষ্টা করি অল্প তেলে রান্না করার। কড়াইতে এবার আমি অল্প সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে ফোড়ন দেব শুকনো লঙ্কা আর সাদা জিরে। তেলটা আমার গরম হয়ে যাচ্ছে, এবার শুকনো লঙ্কা সাদা জিরে দেব। এরপর আমি এটা ফোড়নটা গরম হয়ে গেলে এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকে এবার আমি ভালো করে ভেজে নেব। খুব ভালোভাবে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি আগে দিই না, তার কারণ হচ্ছে তাহলে অন্য সবজি যখন পেঁয়াজের মধ্যে পড়বে পেঁয়াজ পুড়ে যাওয়ার চান্স বেশি থাকে, এই জন্য আমি পেঁয়াজটা পরে দিয়ে ভাজি। এরপর আমি এঁচোড়টাও দিয়ে দেবো। এগুলোকে একসাথে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি নুন দিয়ে দেবো। নুনটা স্বাদ অনুসারে আমি 1 চামচ দিচ্ছি। তারপর দিয়ে দেবো এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো রং হওয়ার জন্য। এরপর দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। এরপর এটাকে আমি ভালো করে একটু ভেজে নেব, নাড়াচাড়া দেবো আর কি। তারপর যে মশলাটা পেস্ট করেছি সেটা দিয়ে দেবো। ভালো করে এটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে মশলা পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে আমি কষিয়ে নেব। চিংড়ি মাছ দিতে চাইলে দিতে পারো। চিংড়ি মাছগুলোকে আগে ভেজে রেখে নিতে হবে, তারপর দিতে হবে। আমরা আজকে বাজারে চিংড়ি মাছ পাইনি, তাই চিংড়ি মাছ দিতে পারিনি। আমি এঁচোড়ের তরকারি এমনিই করছি, সেটাই দেখাচ্ছি। একটুখানি জল দিলাম যাতে মশলার তলাটা ধরে না যায়। এবার ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। খুব মাংসে যেরমভাবে কষানো হয় সেরমভাবেই এঁচোড়টাকেও কষাতে হবে। খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। 5 মিনিট মতো আমি এটাকে ঢেকে রেখে দেবো। তাতে কি হবে, তরকারি থেকে তেল ছাড়া স্টার্ট হয়ে যাবে কষানোর থেকে। দেখো আমার কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে, 5 মিনিট হয়ে গেছে, তেল ছাড়া অলরেডি স্টার্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি উষ্ণ গরম জল দিয়ে দেবো। আমার কিন্তু কষানো কমপ্লিট। এবার আমি এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দেবো। 5 মিনিট মতো এটাকে ফুটতে দেবো। জল আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো। আমার কিন্তু এঁচোড় বেশি সময় লাগবে না, যেহেতু আমি এটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। খাবার সোডা দিলে কি হয়, 1 চিমটে খাবার সোডা দিলে কি হয়, তরকারি যে সেদ্ধ করার সময়টা বেশি লাগে না, গ্যাসও নষ্ট কম হয়। এবার আমার তরকারিটা হয়ে এসছে, এই জন্য এর মধ্যে এবার আমি একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। আমার কিন্তু তরকারি রেডি হয়ে গেছে। 2 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে ফেলবো। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করো। আর বাড়িতে বানিয়ে ফেলতে পারো এরকম এঁচোড়ের তরকারি। যদি চিংড়ি মাছ থাকে চিংড়ি মাছও দিয়ে করতে পারো। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি নানা ধরনের রান্নার সাথে কিছু রেসিপির সাথে কিছু টিপসও আমি দিয়ে থাকি। অবশ্যই তোমাদের ভালো লাগবে আমি আশা করছি। আমার এঁচোড়ের তরকারি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। পারলে একবার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করো। তাহলে কি হবে, যত আমি আর কি রান্না রেসিপি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের নোটিফিকেশান পেয়ে যাবে। কেমন হলো জানিও সবাই।